আমাদের প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের খামারি ভাইয়েরা। পোনা কিংবা বাচ্চার দাম বৃদ্ধি, খাবারের দাম বৃদ্ধি, তার উপরে মাছ কিংবা মুরগি সেটি যখন বিক্রয় উপযোগী হয় তখন তার বাজারে পর্যাপ্ত দাম পাচ্ছেন না। তারপরেও খামার গড়ে তুলছেন এবং খামারকে চালিয়ে নিয়ে যাচ্ছেন শুধুমাত্র একটু লাভের আশায়, কৃষিকে ভালোবেসে, মাটিকে ভালোবেসে, মাটির টানে। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। সাথে আছি আমি ফাহমিদা তৃষা। আজ আমি এসেছি একটি পোলট্রি খামার ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকে এই খামারটি আমি ঘুরে দেখাবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি আমাদের আজকের এই খামারের সংক্ষিপ্ত পরিচিতি। খামারের ধরন পোলট্রি খামার, ব্রয়লার, কালার বার্ড, সোনালী। মালিকের নাম মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। ঠিকানা গ্রাম ৫ মুছল্লি, পোস্ট মুসুল্লি, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। মোবাইল নম্বর 01944995744। এটা তো হচ্ছে আপনার ব্রয়লার মুরগির শেড। জি। আচ্ছা, কত বছর আগে শুরু করেছেন এই খামারটা? 2.5 বছর আগে প্রথম 2500 মুরগি দেওয়া শুরু করছি, কালার বাদ দিয়ে। তারপর মানে ধাপে ধাপে আপনার আল্লাহর রহমতে আমার এখন 4টা সেট হয়েছে। যখন শুরু করেন তখন তো যেহেতু পড়ালেখা শেষ করে শুরু করেছেন, আপনার হাতে তো নিশ্চয়ই কোনো পুঁজি ছিল না। টাকা কে দিয়েছিল ইনভেস্ট করার জন্য? টাকা তো মা বাবাই দিয়েছে। আচ্ছা, বাবা মা দিয়েছে, বাবা কি রাজি হয়েছিল যে পোলট্রি খামার দিবেন? প্রথম হয় নাই, চিন্তা ভাবনা করে তারপর রাজি হয়েছে। আচ্ছা, প্রথমে যখন শুরু করেন তখন হচ্ছে তো 2500, ওইটা আসলে কত দিনের ব্যাচ ছিল? ওটা ছিল 45 দিন। 45 দিন। 45 দিনেই হচ্ছে বিক্রি করার পরে লাভবান হয়েছেন? জি, লাভবান। তারপরে কয়টা সেট করেছেন? তারপরে আনুমানিক 2.5 বছরে ধরেন এই 15টা ব্যাচ। আচ্ছা, তাহলে মানে বর্তমানে আমি বলতে পারি যে আপনি একজন সফল পোলট্রি খামারি। বর্তমান সফলতা না, কারণ যেভাবে খাদ্যের দাম দিন দিন বাইরে যাইতেছে, ওগুলা তো আমরা খামারে এখন মানে লসে আছি। খাবারের দামটা যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনারা যারা খামারি আছেন আপনারা কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন বা সরকারের কাছে আপনারা কি প্রত্যাশা করেন যে কি করলে আসলে খামারিরা হচ্ছে লাভবান হতে পারবে? এখন যদি মনে করেন খাদ্যের দামটা সরকারের যদি কিছু কমায় তাহলে আমাদের জন্য ভালো হয়। খামারিদের হয়ে আমি যেটা বলতে পারি যে পোলট্রি বলি, তারপর হচ্ছে ডেইরি কিংবা হচ্ছে মাছের খাবার, টোটাল হচ্ছে আমাদের প্রাণী সম্পদটাকে, মৎস্য এবং প্রাণী সম্পদটাকে রক্ষা করার জন্য আসলে খাবারের দামটা সরকার বা মন্ত্রণালয় থেকে এটাকে নির্দিষ্ট একটা দামের মধ্যে দেওয়া উচিত, যে এই দামের বেশি যেন না যায়। কারণ সব খামারই তো আসলে অনেক টাকা ইনভেস্ট করে না, অনেকে ছোট পরিসরে শুরু করে, সবাইকেই তো বাঁচতে হবে আসলে। সবাইকে বাঁচতে হবে। তবে এই শেডের যে মুরগিগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো বয়স এখন কতদিন? 16 দিন ধরে। এই শেডে হচ্ছে এই ব্রয়লারের আগে কি মুরগি ছিল? সোনালী ছিল। সোনালী হচ্ছে আপনার 65 দিনে বেশ, হয়তো আপনার ওটা পোলট্রি হচ্ছে আপনার 1 মাসের, মানে 1 মাস পারলে মনে হয় আমাদের জন্য একটু ভালো। ব্রাউন কক হচ্ছে আপনার 65 দিনে। ব্রাউন কক পরিশ্রম কম আর এর মধ্যে পরিশ্রম বেশি। তার মানে এই শেডে হচ্ছে ব্রয়লার আর ব্রাউন কক দুটো একসাথে মিক্সড করেই পালেন, মানে 45 দিন টানা পরিশ্রম করেন, এরপরে 65 দিন একটু রেস্ট নেওয়ার জন্য। শৌখিন খামারি বলতে পারি। তারপরে তো আমরা লাভবান হইতে পারি না, এত কষ্ট করার পরও লাভবান হই না। এটা আসলেই খুবই দুঃখজনক, কারণ একটা সময় আমাদের পোলট্রি শিল্পে যে একটা সোনালী সময় ছিল, এই সোনালী দিনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। খাবারের দামের কথা বলেন আপনি, বাচ্চার দামটা কি ঠিক আছে নাগালের মধ্যে? বাচ্চা তো এখন মনে করেন কেউ নেয় না, কারণ যেহেতু আকাশ পাতাল ব্যবধান বাইরে গেছে খাদ্যের দামে, এখন বাচ্চা কেউ নিতে চায় না, কারণ নিতে গেলেই লস। তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে নতুন করে এখন আর পোলট্রি খামার কেউ দিতে চাচ্ছে না, বাচ্চা এবং খাদ্যের দাম বেশি হওয়ার কারণে কেউ দিতে চাচ্ছে না। এবার যারা মনে করেন আছে খামার আছে, তারা এখন বাচ্চা নেয় না, তারা নিয়ে কী করবো? মনে করেন খালি লস দেখতেছে, খাদ্যের দাম খালি বাড়তে আসে দিন দিন।
এটা আসলে খুবই দুঃখজনক। আমি এই ময়মনসিংহে আসার পর থেকে আমাদের খামারি ভাইদের কাছ থেকে একটা কথাই শুনছি যে বাচ্চার দাম বেশি, খাবারের দাম বেশি, তাই তারা লসেই আছে। দর্শক, আপনারা যারা আজকে আমাদের কৃষি ও কৃষ্টির পর্বটি দেখছেন, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করছি যে আমাদের খামারি ভাইদেরকে রক্ষা করার জন্য বাচ্চা এবং খাবারের দাম নাগালের মধ্যেই রাখতে হবে। দিন দিন এই দাম বেড়েই যাচ্ছে, যার ফলে খামারিরা বিমুখ হয়ে যাচ্ছেন এবং এই ঊর্ধ্বগতি দাম, খাবার এবং বাচ্চার দামের এই ঊর্ধ্বগতি তারা বহন করতে পারছে না বলেই পোলট্রি খামার অনেকটাই তারা বন্ধ করে দিতে চাচ্ছে। আমাদের পোলট্রি শিল্পকে আবার সেই সোনালী যুগে ফিরিয়ে আনার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। খাবারের দাম এবং বাচ্চার দামটা যেন নির্ধারণ করা হয়, এই দাম যেন আমাদের খামারি ভাইদের নাগালের মধ্যেই থাকে। এটা যেহেতু আপনার এখানে 4টা শেড আছে, অনেক লোকের কর্মসংস্থানের সুযোগটাও সৃষ্টি হয়েছে। অনেক লোক তো রাখা যায় না, কারণ একজন লোক রাখছি, কারণ মনে করেন যেহেতু আমাদের লস হইতেছে, এত লোক টাকা তো সম্ভব না। ঠিক আছে, মনে করেন একজন লোক রাখছি, এর সাথে পাশাপাশি আমিও থাকি। এই যে লসের পরও একটা ব্যাচ শেষ হলে আরেকটা ব্যাচ উঠাচ্ছে, নিশ্চয়ই একটা আশা নিয়েই তো খামারটা চালাচ্ছে। আমার একটা ভালোবাসা জমি আছে গা, ঠিক আছে, তারপরেও আশাবাদী, মনে করেন দামটা বৃদ্ধি পায়, দামটা কখনো বৃদ্ধি পায়, তাহলে মনে হয় আমাদের জন্য ভালো হয়। আসলে সব খামারি ভাইরা এই একই কাজই করছেন, বিশেষ করে যারা কৃষক এবং খামারি আছেন, যে মাটিকে ভালোবেসে এবং পশু পাখিকে ভালোবেসে খামার গড়ছেন। একটাই স্বপ্ন যে একটা সময় দাম বৃদ্ধি পাবে। আপনার সাথে আরো কথা হবে আপনার খামার নিয়ে, কিন্তু আমি নিচ্ছি একটা বিরতি। দর্শক, আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন। বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে কৃষি প্রশিক্ষণ সেগমেন্ট। ভাই, এই শেডের এগুলো কি কালার কক? কালার কক। এগুলির বয়স কতদিন? 32। এটা কতদিনের ব্যাচ? 45 দিন। আচ্ছা, একদিনের বাচ্চাটা যখন নিয়ে আসছেন এই কালার ককে, তখন এটার যত্নটা কিভাবে নিয়েছেন? তখন আপনার 4টা বোর্ড আছে, ওই যে বোর্ড জমা ধরেন, ওই যে 4টা বোর্ড, প্রতি বাচ্চা 500 বাচ্চা হচ্ছে আমরা একটা বোর্ড। তো এখানে হচ্ছে আমরা 1800 বাচ্চা বোর্ড। তা ধরুন আমরা 3টা বোর্ড দিচ্ছি এখানে, 600 করে। হ্যাঁ, 600 করে। মনে করেন একটা গোল করে একটা বোর্ড দিই, দেওয়ার পর আপনার টুস, যাকে বলে টুস দেওয়া, তারপরে মনে করেন উপরে পেপার দিই, পেপার দেয়, তারপরে বাচ্চাটি ছাড়ি, যাতে বাচ্চার নাভিগুলো শুকায় যায়। 2 দিন বা 3 দিন লাগে নাভিটাগুলো শুকাইলে। তারপর আমরা যে তাপমাত্রাটা যে কম হলে আপনার 90 ডিগ্রি চাকরি হয়। এটা হচ্ছে প্রথম দিন। এভাবে মনে করেন আইনা বাচ্চার আইনা, তারপরে আপনার পানি দেই, পানি দেওয়ার পরে আপনার খাদ্য দিই। কি খাবারটা দেন? সোনালি দিই, সোনালি স্টার্টার যেটা। আচ্ছা, ব্রুডিং এ কয়দিন রাখেন? ব্রুডিং এ আপনার রাখি 7 দিন। 7 দিনের কি তাপমাত্রা কি ওঠানামা করে না একই রকম তাপমাত্রা থাকে? না, একই রকম রাখতে হয় আপনার 72 ঘন্টা, 90 ডিগ্রিতে। 90 ডিগ্রি রাখতে হয়। তারপর মনে করেন রোদ্দ বেশি উঠলো, বোর্ডার কমিয়ে দিতে হয়। বৃষ্টি পড়লে আবার নামিয়ে দিতে হয়। এই 5 দিন পরে ব্রুডার থেকে বের করে তারপর কি করেন? তারপরে মনে করেন যতটুকু জায়গা লই, তারপর থেকে একটু বড় করতে হয়, যেহেতু বাচ্চা 5 দিন ছোটো থাকে না, বাচ্চা তো অবশ্যই বাড়ে। তারপরে জায়গা বড় করে তারপরে যে ঘাটার যেটা, ওটা আপনার ওই 25 দিন খাওয়াতে হয়। আচ্ছা, খাওয়া তারপর মনে করেন যেহেতু বড় হবে, তারপর মনে করেন এই যে গোয়ার, এখন তো গ্রোয়ারটা খাচ্ছে। এখন গোয়ার ধরুন একদিনের বাচ্চাটা নিয়ে আসছেন, এখন 32 দিন, এর মধ্যে কি কোনো ভ্যাকসিন করতে হয়েছে? জি, অবশ্যই ভ্যাকসিন করতে। আপনার 5 দিনের মাথাতে একটা ভ্যাকসিন আছে আপনার রানীপেট, ওটা করা লাগে। তারপরে আপনার করা লাগে 10 দিনের মাথা হচ্ছে আপনার গাম্বুরু, আচ্ছা, ওটা করতে হয়। তারপরে আবার 15 দিনের মাথা আবার রানীপেট করতে হয়। এরপরে আবার 20 দিনের মাথা আবার গাম্বুরু করতে হয়। 4টা ভ্যাকসিন আমাদের করতে হয়। ব্রয়লার, তারপর হচ্ছে কক এবং আপনার যে ব্রাউন কক আছে, সবগুলো একই সিস্টেম।
আচ্ছা, এর মধ্যে একটু খাবারটার কথা যদি বলেন, যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, 32 দিন বয়স, আর কিছুদিন পরে বিক্রি করে ফেলবে, তো খাবারটা এখন কি খাওয়াচ্ছেন আর কতবার দিচ্ছেন? খাবারটা আপনার 3 বেলা দেওয়া লাগে। গোয়ার যেটা বলা হয় গোয়ার, সকালে মনে করেন 500 গ্রাম দিতে হয় সকালে, তারপরে দুপুরে ধরেন আপনার 250 গ্রাম এরকম, আবার রাত্রে ধরেন 700-750 গ্রাম দিতে হয়। এটা কতগুলো মুরগির জন্য? এটা আপনার প্রতি আপনি এই যে একটা খাবারের পাত্রে, একটা খাবারের পাত্রে দিতে হয় 3 বেলা। আপনার এখানে পানির খাওয়ানোর সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। জি, ওটা আপনার ওটু যেটাকে বলে, এই যে আপনি এভাবে ধরবেন, হ্যাঁ হ্যাঁ, এই যে পানি বের হবে। আচ্ছা, মুরগি ওখানে ঠোকর দেওয়ার পরে হচ্ছে পানিটা আসে? জি জি জি, ওই জায়গায় আপনি ঠোকর দিবেন, তারপর পানি পড়বে। মানে এটা তো আসলে আপনার পানিটা অপচয় হয় না? না না, পানি অপচয় হয় না, তারপর আপনার পানি নষ্ট হয় না। আপনার খাদ্য পাত্রে পানি দিলে দেখা যায় অনেক সময় ময়লা লাগে পানিতে পড়ে, ওটা তো আর পড়ে না। আচ্ছা, আমাকে যদি একটু বলেন শেড নির্মাণের বিষয়টা, কারণ আপনার আগের শেডটাতেও দেখেছে এবং এটা তো দেখেছে যে পর্যাপ্ত আলো বাতাস আছে, একটু যদি শেডের নির্মাণ করার ক্ষেত্রে আসলে কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হয় যদি একটু বলেন। সব থেকে ভালো আপনার আনোয়ার সিমেন্টে যদি শেড করা যায় তাহলে সবচেয়ে আপনার ভালো। আনোয়ার শীট দিয়ে মানে ভালোটা কি জন্য আসলে? ভালোটা আপনার ধরেন ওটা আপনার আমরা 3টে যদি করি তাহলে আপনার তাপমাত্রাটা নিচে পড়ে বেশি, ঠিক আছে। আর যদি আনোয়ার সিমেন্টে করি তাহলে তাপমাত্রাটা নিচে কম পড়ে। তারপর দেখা গেছে আপনার বৃষ্টি, এখন তো আপনার বর্ষাকাল, এখন যদি আপনার টিনের মধ্যে বৃষ্টি পড়ে তাহলে আপনার টাস টাস করে শব্দ হয়, আর আনোয়ার সিমেন্টে বৃষ্টি পড়লে এই শব্দটা পাওয়া যায় না। তারপরে ধরেন এটা কুয়াশার দিন, শীতকালে ধরেন মনে হয় যে টিনের মধ্যে কুয়াশার নিচে পানি পড়ে, বৃষ্টি মুরগি গায়ে পড়ে, তারপর ঠান্ডা লাগে। আর মানে এই যে আনোয়ার সিমেন্টে ওটা আর নাই। আবার যেহেতু তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে, মানে ফ্যানটা কম ছাড়তে হয়, বিদ্যুৎ বিলটাও বেঁচে যায় অনেকটা। ভাই, শেডের পরিমাপটা আসলে দৈর্ঘ্য প্রস্থ কোন দিকে কত দিয়েছেন আপনি, এটা যদি একটু বলেন। না, দৈর্ঘ্য ধরেন আপনি 25 ফিট, আর ধরেন প্রস্থ ধরেন 70 ফিট। আচ্ছা, এই যে একটু নেটিং এর ব্যাপারটা, নেটটা দিয়েছেন, এটা আসলে কি কারণে? ওইটা নেটটা দেওয়ার কারণটা হলো আপনি ধরেন ওই আপনার রাত্রে অনেক সময় আপনার আছে যে বিড়াল আছে, তারপর কুকুর আছে, শিয়াল আছে, ওগুলোতে আক্রমণ যাতে না করতে পারে, ওইটা বিক্রিতে দেওয়া হয়। আর পর্দাটা দেওয়া হয়েছে আপনার যাতে যখন আমরা বোর্ডিং করি তখন ওগুলা পর্দা নিচে ফেলা দিত সবগুলা, যাতে তাপমাত্রাটা আপনার 90 ডিগ্রি সেলসিয়াস যাতে থাকে আমাদের। আপনার সেটা তো একদম রাস্তার পাশে, আবার হচ্ছে এদিকে একটু গাছপালাও আছে, বায়ো সিকিউরিটিটা কিভাবে মেনটেন করেন? আমার মনে করেন আমি আর আমার লোক তারা কেউ আর ঢুকে না। তারপর স্প্রে করি, প্রতিদিন 3 বেলা স্প্রে করি, ভিতর দিয়েও করি, তারপর বাহির দিয়েও করি, যাতে কোনো জীবাণু যাতে না আসে, ঠিক আছে। তারপরে মনে করুন কিছুদিন পর পর আবার চুন দেই, যাতে সব কিছু ঠিক থাকে, পরিবেশটা যাতে ঠিক রাখা যায়। ভাই, এই যে এই শেডের হচ্ছে লিটারগুলো আপনারা কতদিন পর পর পরিবর্তন করেন? ব্রাউন কক যেটা বলে ওটা আপনার বোর্ডিংয়ে 15 দিন পরে আমরা চেঞ্জ করে ফেলাই ওটা। তারপর ধরেন যেবেলা আপনার 45 দিন হবে, 35 দিন, তখন আবার চেঞ্জ করে, মানে 2বার চেঞ্জ করতে হয়। আর ব্রাউন ককে করা লাগে আপনার সেমই, তবে এটা আপনার 15 দিন, আর একটা করা লাগে আপনার 40 বা 45 দিন। আর হচ্ছে ব্রয়লারের ক্ষেত্রে ব্রয়লারটা হলো আপনার একটা করা লাগে 7 দিনে। বোর্ডিং যে করলাম, বোর্ডিংটা একটু ফেলাই দিলাম, তারপরে আপনি ধরুন 20 দিন মাত্র ওটা চেঞ্জ করতে হয়। আচ্ছা, লিটারটা চেঞ্জ করার পরে লিটারটাকে কি কোনো কাজে লাগান নাকি ফেলেই দেন? না, ওটা ফেলে দিই। তো আপনার 4টা শেড, আপনি তো চাইলে লিটারটাও কাজে লাগাতে পারেন। পারি, তারপরে তো মনে করুন জীবাণু তো অনেক থাকে, ঠিক আছে, মানে সব দিক দিয়ে চিন্তা করে তো মনে করে না রাখা যায় না, ঠিক আছে। কিছু সময় দেখা গেছে 1 টাকার জন্য লাখ টাকা ক্ষতি হয়ে যায়। আচ্ছা, আপনি তো আমাকে ভ্যাকসিনের কথা বললেন, মানে বিভিন্ন রোগ যেন না হয়। এই ভ্যাকসিন ছাড়াও কি মুরগিকে কোনো ভিটামিন বা কোনো কিছু খাওয়াতে হয়? এডিপি আছে, তারপরে ক্যালসিয়াম আছে, তারপরে আপনার অনেকগুলো ওষুধ আছে, ওগুলো খাওয়াতে হয়, ভিটামিন। এগুলো খাওয়ালে আসলে কি হয়? খাওয়ালে মনে হয় গুড, মানে ওজন বাড়ে, আর ওটাই, হাড় শক্ত হয়, হাড় মোটা হয়, মানে খুব দ্রুত বাড়ে। আপনি তো একসাথে হচ্ছে ব্রয়লার, তারপর হচ্ছে কালার কক, ব্রাউন কক, 3টাই আছে, কোনটা কতদিনে বিক্রি করেন? না, যেটা পোলট্রি বিক্রি করি আপনার 28 বা 30 দিনের ভিতরে বিক্রি করি। আর আপনার এটা হচ্ছে কালার বাট, ওটা আপনার বিক্রি করি 40 থেকে 45 দিনের ভিতরে। আর যেটা ব্রাউন কক,
এটা আপনার 55 বা 60-এর ভিতরে বিক্রি করি। আচ্ছা, কোনটা কত দামে বিক্রি করেন, বিক্রি করে কেমন পাচ্ছেন সেটি আমি জানবো, কিন্তু তার আগে নিচ্ছে একটা বিরতি। দর্শক, আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান নিচ্ছে আরেকটি বিরতি। ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন। আমাদের কৃষি ও কৃষ্টি, আমাদের কৃষি ও কৃষ্টি। বিরতির পর সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি আনোয়ার শীত নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে কৃষি বাজার সেগমেন্ট। আমাদের কৃষি ও কৃষ্টি। ভাই, এই যে কালার ককটা যখন বিক্রি করবেন আপনি, আর কয়দিন পরেই তো, জি, তখন এটা এক একটার ওজন কত কেজি হয়? 900 950 গ্রাম এক একটা। এক একটা। আর হচ্ছে ব্রয়লারটা 1 কেজি 800 বা 700 গ্রাম আসে। ব্রাউন কক ব্রাউন কক আছে 700 750 গ্রাম এক একটা। আচ্ছা, এবার যদি আমাকে একটু বলেন যে আপনি আসলে বিক্রিটা কিভাবে করেন? আপনার ডিলারশিপ মাঝে বিক্রি করতে হয় আমাদের। আমরা যার কাছ থেকে খাদ্য আনি, তারপর মুরগি আনি, ছোটো ছোটো বাচ্চা আনি, একদিনের বাচ্চা আনি, তার মাধ্যমে বিক্রি করতে হয়। এটা কিভাবে? ওইটা ধরেন যখন আমাদের বিক্রির সময় হয় তখন আমাদের ফোন দিই, বলে ভাই আমার যখন মুরগির ওজন হাইছে, তখন আপনি কি বলেন? তো আচ্ছা ঠিক আছে, যেহেতু ওজন আইসে তাহলে আচ্ছা বিক্রি করি। তারপর মনে ফোনের মাধ্যমে বিক্রি করে। মানে ওনার কাছ থেকে আপনি বাচ্চা নিয়ে আসেন, খাবারও নিয়ে আসেন, তখন কি টাকা দিয়ে নিয়ে আসেন? আগে টাকা দিয়ে করতাম, মানে এখন তো আর যেহেতু সম্ভব হয় না, 60টা সেট চালাইতে আপনার বহু টাকা পয়সা দরকার। প্রায় আপনার 9 লাখ বা 10 লাখ টাকা দরকার। ঠিক আছে, মানে এত টাকা ব্যয় করে তো আমাদের আয় পাচ্ছি না, তাই মানে আমরা বাকি করি ডিলারের কাছে। এরপরে মানে এই যে এই 45 দিন, 40 দিন, 60 দিন, এই যত খাবার লাগে সেটাও কি বাকি নিয়ে আসেন ওনার কাছ থেকে? জি, সব উনি দেন। এরপর যখন বিক্রির সময় হয় তখন লাভ লসটা কিভাবে আসে আসলে হিসাবটা এটাই ধরি, মনে করেন 900 গ্রাম। এক একটা মুরগি ধরেন 900 গ্রাম আসতে আপনার প্রায় 2 কেজি খাবার লাগে। আচ্ছা, 2 কেজি খাবার দাম ধরেন আপনার 140 টাকা মতো খরচ হয় 2 কেজি খাবার। তারপরে ধরেন আমাদের যে লোক রাখছি তার লোকের বেতন আছে, তারপরে ধরেন বিদ্যুৎ খরচ, তারপরে ওষুধ, সব মিলে ধরেন আপনার 160 বা 70 টাকা খরচ হয় মুরগি প্রতি আমাদের। আর উনি আপনাকে কত দেন? উনি মনে করেন যে বাজার দর আছে, হ্যাঁ, যে বাজার দরটা থাকে ওই বাজার দরটাই দেয়। এর থেকে আপনার লাভ হয়? একটা মুরগির পিছনে খরচ হলো 160 টাকা, যখন আপনি বিক্রি করলেন তখন বাজার দর যদি থাকে 150 টাকা, 150 টাকা হলে যে আপনার 10 টাকা নাই প্রতি মুরগিতে, তাহলে আমাদের লস হয়। বাজার তো মনে করেন এত টাকা ব্যয় করে হলো আমাদের তো বাজার পাই না। একদিক দিয়ে খাবারের দাম বাড়তি, একদিক দিয়ে বাজারের লস, আর একদিক দিয়ে দেখা যাচ্ছে আপনার বাচ্চার দাম প্রচুর, 55-60। ওদের ওই বাচ্চাটা ধরেন 55 টাকা কিনছি আমি, 215 টাকা খরচ, 215 টাকা খরচ, 215 টাকা। এখন মনে করেন বিক্রিটা এখন যে বাজার আছে ধরুন 200 টাকা বা 200 টাকা নিচে আছে দাম। আচ্ছা, এই যে ডিলারের কাছে আপনি বিক্রি করেন, ডিলার কি আপনার কাছ থেকে কিনে পরে বাজারে বিক্রি করে? না, এটা আপনার ফোনের মাধ্যমে আমার কাছ থেকে নেয় না। মনে করেন যারা টাকা ব্যবসা করে, বড় বড় ব্যবসায়ী, তাদের কাছে ফোন দিয়ে বিক্রি করে, তারপর তারা গাড়ি নিয়ে আসে পরে আমার ফার্মের থেকে মাল নিয়ে যায়। তাহলে আপনার এখানকার মুরগিগুলো হচ্ছে সারা বাংলাদেশে চলে যাচ্ছে? জি। আচ্ছা, এই যে এখন যে ব্যাচটা আছে, এটার আগে তো আপনি বিক্রি করেছিলেন, জি, তখন কেমন পেয়েছিলেন? তখন লাভ হয় না, লস হয়েছে আপনার প্রায় 50,000 টাকার মতো লস হয়েছে, বাজার পাই নাই, তারপরে খাদ্যের দাম বৃদ্ধি। এবার এই ব্যাচ থেকে কি মনে হচ্ছে যে লাভের প্রত্যাশা করছেন? লাভের আশা তো সবাই করে, ঠিক আছে, তারপরও দেখা যাক। বাজার তো আপনার ভালো না, বাজার আবার নামিয়ে গেছে। এখন আল্লাহ তাআলা বলতে পারবে যে কী হয়। বারবার লস হওয়ার পরও আপনি আপনার খামারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, একটাই প্রত্যাশা করছেন যে আপনি এক সময় হচ্ছে মুরগির দামটা বৃদ্ধি পাবে, আপনি ভালো দাম পাবেন, এই আশায়, এই স্বপ্ন নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন।
আসলে আপনাদের এই এগিয়ে যাওয়ার স্বপ্নই হচ্ছে আমাদের পোলট্রি সেক্টরকে যেমন সমৃদ্ধ করছে, তার পাশাপাশি হচ্ছে আসলে আমাদের আমিষের চাহিদা পূরণে সহযোগিতাও করছে। আপনাকে আরও বেশি অনুপ্রাণিত করতে এবং ধৈর্য ধরে এই ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য RTV এবং আনোয়ার শিটের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি সম্মাননা। আমরা অনেক খুশি হয়েছি। ধন্যবাদ RTV ও আনোয়ার শিটকে। একজন কৃষক স্বপ্ন নিয়েই মাঠে ফসল ফলান, ঠিক তেমনি একজন খামারিও অনেক স্বপ্ন নিয়েই খামার শুরু করেন। তাদের স্বপ্ন একদিন এই বাংলাদেশ কৃষিতে যেমন সমৃদ্ধ হবে, মাঠে মাঠে সোনালী ফসল থাকবে, ঠিক তেমনি খামারিদের খামার ভরা গরু থাকবে, মুরগি থাকবে। খামারিদের মতো আমরাও স্বপ্ন দেখছি একদিন বাংলাদেশের পোলট্রি সেক্টর আবার তার সোনালী দিন ফিরে পাবে। দর্শক, কৃষিকাজ করে এবং খামার গড়ে তুলে ইতিমধ্যে আপনারা যারা সফল কৃষক ও খামারি হয়েছেন, আপনাদের সফলতার গল্প RTV পদে তুলে ধরতে চাইলে যোগাযোগ করুন এই নাম্বারে 01878184077। আনোয়ার শিট নিবেদিত কৃষি ও কৃষ্টি অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো সফল কৃষক ও খামারির সফলতার আঙিনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।